আরে অবুঝ পাখি, তুই বুঝলি না ভাবি যে তোর কাছে কি যে ইম্পর্টেন্ট ছিলাম। একদিন ঠিকই বুঝবি আমার ইম্পর্টেন্ট। তোর জন্য আমি যে তোর কতটা ইম্পর্টেন্ট ছিলাম একদিন বুঝবি। তোর লাইফে আমি থাকলে তুই কতটা ভালো থাকতিস, সুখী হতিস। মনে হয় না আমার মতন তোকে কেউ ভালোবাসতে পারবে। তুই ভালো থাকিস। আমি এ দুনিয়া থাকলেও বা ওই দুনিয়া থাকলেও তোর জন্য দোয়া করব। তুই সব সময় ভালো থাকিস। আমার কথা যেন একটু মনে না পড়ে, আমার কথা যেন কখনো আফসোস না করিস। আমি সব সময় তোর জন্য দোয়া করব। আমি আল্লাহর কাছে চাই এ দুনিয়ায় তোর সাথে আমার মিলনটাই হলো না, যেন পরজন্মে তোর সাথে আমার মিলনটা যেন হয়। এটাই আল্লাহর কাছে আমার প্রার্থনা থাকবে। ভালো থাকিস। আল্লাহ যেন তোর দিনকাল ভালো রাখে।